মন বিহঙ্গম 1979। জীবনানন্দ দাশ 1934 থেকে 1954, এই 20 বছরের লেখা থেকে কিছু নির্বাচিত কবিতা এই গ্রন্থে সংযোজিত হলো। কবিতা অনন্ত জীবন যদি পাই। অনন্ত জীবন যদি পাই আমি, তাহলে অনন্তকাল একা পৃথিবীর পথে যদি ফিরি আমি, দেখিব সবুজ ঘাস ফুলে ওঠে, দেখিব হলুদ ঘাস ঝরে যায়, দেখিব আকাশ সাদা হয়ে ওঠে ভোরে, ছেঁড়া মুনিয়ার মতো রাঙা রক্তরেখা লেগে থাকে বুকে, তার সন্ধ্যায় বারবার নক্ষত্রের দেখা পাবো আমি। দেখিব অচেনা নারী আলগা খোঁপার ফাঁস খুলে ফেলে চলে যায়, মুখে তার নাই আহা গধূলির নরম আভাস। অনন্ত জীবন যদি পাই আমি, তাহলে আগামীকাল একা পৃথিবীর পথে যদি ফিরি আমি, ট্রাম বাস ধুলো দেখিব অনেক আমি, দেখিব অনেকগুলো বস্তি হাট, এঁদো গলি, ভাঙা কলসি হাঁড়ি, মারামারি গালাগালি, টেরা চোখ, পচা চিংড়ি, কত কি দেখিব নাহি লেখা, তবুও তোমার সাথে অনন্তকালেও আর হবে না কো দেখা। জীবনের মানে ভালো। এখানে নিবিড় ঘাসে শুয়ে আছি, পাশে নদী, নদীতে স্টিমার, এদিকে বাবলার শাড়ি বহু দূর চলে গেছে, দূর আরও দূর। আজ ভোরে ঝাউবনে মনে হয়েছিল মন মৃত্যু অমৃত্যুর সীমার বাইরে এক অফুরন্ত সূর্যের ঋতুর। এখন বিকেলবেলা লাল নীল আলো জেলে ঝাপসা স্টিমার কোথায় দিগন্তে যায়, কোন যাত্রী সঙ্গে আছে তার জানি না কো, কিন্তু তবু দূর থেকে শান্ত স্নিগ্ধতার কেমন নরম ছবি ভেসে ওঠে সন্ধ্যার আঁধারে, মুছে যায় কুয়াশার পারে, দূর 6-7টি নক্ষত্রের পানে, শঙ্খচিল মাদারের ডালে বসে টের পায় শিশিরের ঘ্রাণে। জীবনের মানে ভালো, আরও ভালো জীবন ও মৃত্যুর মানে। জোনাকি। অসংখ্য সবুজ শিমে শিমলতা পাতা ভরে আছে, শিম পাড়ি, মেয়েটিও আছে কাছে কাছে। 4 বছরের ছোট মেয়ে, কাঁপছিল হিমে, আঁচল ফেলেছে ভোরের শিমে, জায়গা নেই যে এক তিল, তবু সে বাড়ালো হাত, তারপর থেমে গিয়ে নিজে মনে বলল, কেমন নীল, কেমন সুন্দর নীল শিমগুলো, ওই শিমগুলো বাবা গাছেই থাকুক। নদীর মতন টলমল চোখে তাকালো সে, তারপর মুখ নামিয়ে সে চলে গেল। বেলা শেষ হলে শুনলাম ডুবে গেছে পুকুরের জলে। অনেক গভীর রাতে দেখা গেল জোনাকি পোকার সাথে নক্ষত্রের তলে শিমগুলো খেলা করে শিশিরের জলে। আমাকে দাঁড়াতে দেখে তারা বলে, বুঝেছ তো কে এই জোনাকি? চিনেছ? বললে রাত্রের লক্ষ্মী পাখি। অনেক মুহূর্ত আমি ক্ষয় করে ফেলেছি। বুঝেছি সময় যদিও অনন্ত, তবু প্রেম সে অনন্ত নিয়ে নয়। তবুও তোমাকে ভালোবেসে মুহূর্তের মধ্যে ফিরে এসে বুঝেছি অকুলে জেগে রয় ঘড়ির সময়ে আর মহাকালে, যেখানেই রাখি এ হৃদয়। ওইখানে সারাদিন ঝাউবন খেলা করে, হলদে সবুজ নীল রং তার বুকে, পাখি মেঘ রৌদ্রের, তবু আজও হৃদয়ের গভীর অসুখে মানবেরা পড়ে আছে কেন? আজ অন্ধ শতাব্দীর শতছিদ্রতার ভিতরে আলোর খোঁজে যদি চলে যায়, তবু শাশ্বত হয়ে থাকে অন্ধকার। নতুন যুগের জন্য তবুও প্রয়াণ করা ভালো। চিতল হরিণ এই শিং তুলে ফিকে জ্যোৎস্নায় হরিণীকে খুঁজে তবু পাবে না কখনো। ব্যাঘ্র যুগে শুধু মৃত হরিণের মাংস পাওয়া যায়। সুন্দরবনের গল্প। ভোরের নদীর জলে হরিণ নামল। কাল সারা রাত বাঘিনী ছিল তার পিছু পিছু। কাল সমস্ত জ্যোৎস্নার রাত সুন্দরী চিতাবাঘিনী
এই হরিণের ছায়ার পিছনে ছুটেছে। বাতাসের পায়ের মতো এর ছায়ার পিছনে ছুটেছে কামনার মতো। গহন রূপের আঘাতে যে রক্তিম কামনার জন্ম হয়, হিংসা নয়। কাল রাতে চিতাবাঘিনী হরিণের মুখের রূপে ফেনিল হয়ে উঠেছিল কাল চৈত্রের জ্যোৎস্নায়। রূপালী শিশির বেগুনি ছায়ার দেশে, জাফরি কাটা জানালার রাজ্যে, সবুজ জাফরান রঙের বাতাসের উষ্ণতায়, প্রান্তরে প্রান্তরে চাঁদের আলোর কমলাবর্ণের মদিরার ভিতরে এরা দুজনে অরণ্যের স্বপ্ন তৈরি করেছিল কাল, এই হরিণ, এই চিতা। জ্যোৎস্নার কোমল স্নায়ু এদের শরীরকে বানিয়েছিল ছবি, অপরূপ নারীর ছবি এঁকেছিল এই বাঘিনীর দেহ নিয়ে। ছুটেছে হাওয়ার মতো তার ঈপ্সিত তরুণের পিছে। আঁকা বাঁকা ডালপালা এদের শরীরের উপর চেক কাটা কার্পেট বুনে চলেছে দ্রুত গতিতে। সবুজ পাতার অজস্র দেওয়াল জানলার মতো ফাঁক হয়ে যাচ্ছে চৈত্রের বাতাসে। অন্ধকার সুড়ঙ্গের মতো নীল হয়ে যাচ্ছে আবার, যেন মেহগিনির গহন ঘন ছায়ায় হয়ে যাচ্ছে মেহগিনি কাঠের হরিণ। নীল দারুময়ী বাঘিনী অন্ধকার রাত্রি ঘিরে নিরাকুল সমুদ্রের মতো পাহাড়ের গুহায় গুহায় আবেগে স্ফীত হয়ে উঠছে। রূপালী চাঁদের আলোর ফোয়ারায়, হাওয়ার ফোয়ারায় রাশি রাশি কাঞ্চন ফুলের মতো ফুটে উঠছে এদের দেহ আরেকবার। ছুটেছে ফিটকিরির ঝর্ণার মতো নীল ছায়ার পর্দার ভিতর হারিয়ে গিয়ে, ছায়ার ভিতর থেকে হীরের মতো জ্যোৎস্নাকে খুঁড়ে বার করে, অন্ধকারকে তম্বুরার মতো বাজিয়ে বাজিয়ে, বাতাসকে তরমুজের মতো ছিঁড়ে ছিঁড়ে চাঁদকে একবার খুঁজে পেয়েছে এরা, একবার হারিয়ে ফেলেছে। কুহুলি এইখানে অন্ধকার রচনা করেছে তার সপ্রতিভ মুখের পৃথিবী। এইখানে শীতের বাতাস মৃদু উষ্ণতার সাথে মিশে কামিনী ফুলের মতো যেন 12 মাস। মৃত নারীদের সব সমাধিতে কিছুই লুণ্ঠিত হবে না কো আর, এমন আভাস এখানে শিশির ঝরে দূরবীন অগোচর কুহুলিন নক্ষত্রের থেকে। কোথাও নেই কো কোনো পাখি। মিরুনি নদীর জলে বৃহস্পতি, মঙ্গল, মৃগশিরা এসে গেলে বাকি ইতস্তত তারাগুলো চেয়ে থাকে মৃতদার সারসের মতন একাকী। সহসা নদীর জলে সূচিমুখ নড়ে ওঠে বলে মনে হয়। সে দেখি নির্জন হাত, আমার চোখের চাওয়া তারকায় না জেগে হয়েছে ধূলিসাৎ। মেধাবীর ভুয়ো দর্শনের মতো রাসভের নিকটে হঠাৎ। এখানে শিশির ঝরে সময় বিন্দুর মতো কুহুলিন নক্ষত্রের থেকে। এদেশে মালয়, বালি, শ্যাম, ইন্দোচীন সমুত্তীর্ণ হয়ে তবু স্বর্গ নরকের চোখে চিরকাল সমভাবে বিবেচনাধীন। লঘু গুরু কুয়াশার আবরণ থেকে চেয়ে দেখেছে অনপনেয় কুহুলিন। জীবন ভালোবেসে দেখা হলো অনেক রক্ত রৌদ্র কোলাহল। চারিদিকে অধমুখে মানুষেরা সব বহন করে। আজকে শতাব্দীতে মৃত্যু প্রথম কথা, তবু এসব মৃত অবশেষে ঘুমের ভিতরে জোড়ায় গিয়ে দূর পৃথিবীর ঘাস শিশিরে জলে। এরা নদী সূর্য প্রেমের দিন ফুরিয়ে ফেলে মাটি তোমার নিজের মনের কথা হয়ে ধীরে তোমার সাথে ঘুরছে কেমন অজ্ঞান শরীরে। এখানে খড়ে ভরে আছে 2-4 মাইল কামিনী ধানের ক্ষেত। ঘুঘুর ডাকে আদিম শান্তি আরও অনেকক্ষণ। মিছরি গুঁড়ির মতন বৃষ্টি রৌদ্রে উজ্জ্বল আকাশে চাতক ওর এক রাশি আত্মীয় স্বজন। এসব ছাড়া ওই মৃতদের ফুরিয়ে গেছে সবই। সময়ের এই কার্যকলাপ গভীর মনে হয়। জীবন ভালোবেসে হৃদয় বুঝেছে অনুপম মূল্য দিয়ে আসছে চুপে চুপে মৃত্যুর সময়। কবিতার খসড়া। জীবনের ঢের কাজ হয়ে গেল পরে মনে হয় মানুষের শরীরের ক্ষয় পৃথিবীর পথে গিয়ে করণীয় অনেক কাজই বিধাতার মতো আর নয়। তখন নিজের কাছে পৌঁছে ক্রমে মন অন্ধকারে নক্ষত্রের অগ্নির মতন স্থান পেয়ে সময়ের সমস্ত আকাশে নিজেকে সংকীর্ণ করে নিয়ে তবু গভীর পৃথিবী ভালোবাসে। অপ্রেম বেদনা রক্ত ভয়ে ভুলে বিলড়িত হয়ে রাত্রি দিন কাছে চলে আসে ইতিহাস। তাকে যা দেবার দিয়ে তারই ভেতর থেকে তবু জ্ঞান, শান্তি, বাস্তবতা, প্রেমের নিঃশ্বাস পাওয়া যায় কোনো কোনো লক্ষ্য উৎস ব্যক্তির কাছে।
ইতিহাসে শোকাবহ অন্ধবেগ আছে, যদিও আধার বড়, সংকল্প, প্রেরণা, প্রেম উদাসীন শক্তির মতন ভেঙে ফেলে। এখনও ভাঙেনি এই অগ্নি, এই মন। দাও দাও সূর্যকে, দাও দাও সূর্যকে জাগিয়ে দাও, হে দিন জ্বালাও তুমি আলো। যখন নির্বাণ ছিল, কোনো দিকে জ্যোতিষ্ক ছিল না, যখন শূন্যের সাথে শূন্যের চুম্বনে গাঢ় নীল নিহারিকা শিখা স্বাদ জেগে উঠেছিল, যখন উদ্দেশ্যহীন আর্ত অন্ধ রোদশিকে চোখে রেখে তবু অগ্নির বর্ণের মতো আমাদের এই পৃথিবীর জন্ম হলো, সে আবেগ, সেই দিন, সে আলোকে জেগে কি যেন অনবতুল আভা চেয়েছিল। বহে চলা সূর্যকণ্ঠে কথা বলা, প্রাণ জন্ম দেওয়া চেয়েছিল। আজ 1 কোটি শতাব্দীর পরে অনন্তের কারুকার্যে লীন মানুষের সংকল্পের সংঘর্ষে সুন্দর রাত্রি হয়ে যাক সূর্য। মৈত্রী হোক সফল নির্মল, নক্ষত্র মৃত্তিকা হোক, প্রেমের প্রতিবাহক উজ্জ্বল, বিনত ব্রহ্মাণ্ড রচনা হলে তার ঘাসে 1 ফোঁটা শিশিরের মতো। মহাপতনের ভোরে কেবলই স্বপ্নের ক্ষয় হয়, তার কোনো ক্ষয় নেই। চারিদিকে চলেছে সময়। বন্দরের কুয়াশায় কোলাহলে পৃথিবীর কোল থেকে অবিরাম উৎসারিত জলে, এরিয়েলে ধ্বনির প্রবাহে, অন্ধকার অন্তহীন মানুষ বা মাছির পতনে, কনফারেন্স প্ল্যান কমিশনে নগরীর শক্তি নষ্ট হয়ে যায় চারিদিকে। কেবলই গ্রামের ধ্বংস হয়। ফুটপাতে পাটাতন এ ছোট বড় মাঝারি অগণ্য পরিসরে সৃষ্টির ও পৃথিবীর ভয়াবহ শূন্যের ভিতরে প্রেম আছে ভাবে ওরা, বুঝি সব অপ্রেমের বীজ নষ্ট করে। কিন্তু তবু কোথাও এখনও শেষ জ্যোতি ছেদ করে মন্তব্যে মননে স্থির গতিপ্রেম আছে। মানুষের ইচ্ছা, চিন্তা, সংকল্পের আধার আলোর সেতু ঘিরে ক্লান্তি, ব্যথা, কুজ্ঝটিকা, ঢের সত্যের ও মৃৎসত্যের ইতিহাস পর্ব শেষ হয়ে গেলে সেই মহাদায় ভাগ প্রাণে নিয়ে ছোট আকাশের মতো বড় নীলিমা সন্ধানে চলে যায় মানুষেরা ইতস্তত বলয়ের দিকে। অসত্যের থেকে সত্যে আশার স্পন্দন ঘিরে রেখেছে এখনও পৃথিবীকে। মহাযুদ্ধ শেষ হয়েছে, মহাযুদ্ধ শেষ হয়ে গেছে, তবুও রয়েছে মহাসমরের তিমির আমাদের আকাশ, আলো, সমাজ, আত্মা আচ্ছন্ন করে। প্রতিনিয়তই অনুভব করে নিতে হয় আলো, অন্ধকার, আকাশ, শূন্যতা, সমাজ, অঙ্গার, জীবন, মৃত্যু, প্রেম, রক্ত ঝর্ণা, জ্ঞান, এসবের অপরিমেয় সব বাহন শুধু নিজেকেও বহন করছে। এসো রাত্রি, আলোর সহদরা তুমি, মুমূর্ষু আলোর ভীষণতাকে তোমার শান্তি নিঃশব্দতার ভিতর গ্রহণ করবার জন্যে। শোনো পৃথিবী, এই রাত্রির শীত সফল বিসরণ, এসো মৃত্যু, রাত্রির সহদরা তুমি, সময়ের এই অসৎ স্বাক্ষরিত অস্পষ্টতাকে নিঃশেষ করবার জন্যে। হে আদি, এই আচ্ছন্নতার থেকে এসেছিলে যে, মিশে যাক সে অনাদির বাষ্পলোকে। যে জীবন নয় সে মৃত্যুর নিস্তব্ধ অন্ধকারে নির্মম পবিত্রতায় লীন হোক, নিত্য হোক অনিমেষ হয়ে উঠুক হে জীবন। এইসব ভীষণতা অনুভব করে সূর্য নক্ষত্র কল্যাণে উৎসারিত জনস্ফুলিঙ্গ হয়ে ওঠো তুমি। ওপরের সেতু হও, সেতুলোকে মানব, সাহস, আলোক, প্রেম, প্রতিভা, প্রাণ। মহাত্মা আলোর মতন ব্যাপ্ত অন্তরাত্মা নিয়ে বিশ্বের অগ্নির উৎস থেকে মাঝে মাঝে একজন অবিস্মরণীয় জনকল্যাণকৃতের জন্ম হয়। অমর সে নয়, কোনো অন্তহীন অমেয় সময় তার হাতে নেই। তো মৃত্যু এসে চোখে চুম্বন দেবার আগে সবচেয়ে সাত্ত্বিক আলোকে আমাদের এই অন্ধ ক্লান্ত শতাব্দীকে স্নিগ্ধ করে চলে গেছে সেই যুবা প্রৌঢ় ও স্থবির। বলেছে মানুষ সত্য, তবু সত্য মানুষের চেয়েও গভীর। আশার আস্থার আধার নিজেই মানুষ। এ পৃথিবী বড়, তবু তার চেয়ে ঢের বেশি এই সময়ের ঢেউগুলো। অনিঃশেষ সমুদ্রের থেকে অন্তহীন সাগরের অভিমুখে কোথায় চলেছে। রাত্রি আসে, রাত্রি শেষ হয়ে গেলে আলো।
আলো আরও মৃদু হলে তার চেয়ে বেশি স্নিগ্ধ অন্ধকার সব। আকাঙ্ক্ষিত মেয়েটির হাতের মতন কাছে এসে সংবরণ করে তনু, যেন নেপথ্যের ওপারের থেকে তার কথা বলে। অগাধ আয়ুর শিশু এরা সব। এই দিন, এই রাত্রি, বাতাসের আসা যাওয়া, নীল নক্ষত্রের ফুটে ওঠা, শিশিরের ঝরার শব্দ, আশ্চর্য পাখির ডিম প্রসবের সাড়া, আবার রোদের দিন, মাঘ ফাল্গুনের, সহসা বৃষ্টির রাত্রি, হেমন্তের ঠান্ডা নিস্তব্ধতা। কবে রায়ুর শিশু এরা সব ম্যামথ দেখেছে। শতাব্দীর সন্ধিপথে আজ মানুষের আলো, আধো আলো আধো আশা, অপরূপ অধঃপতনের অন্ধকারে অবহিত অন্তর্যামীদের মতন ভোরের সূর্য। দূরতর সমুদ্রের হাওয়া এসে ছুঁয়ে কিছু ভালো বলে যেতে চায়। নগরের বিদগ্ধ লোকেরা কথা ভেবে বলে, প্রেরণা জাগাতে চায়। সহজ ত্যাগীরা কাজ করে। রক্তে দেশ অন্ধকার হয়ে পড়ে। কথা, ভাষা, স্বপ্ন, স্বাদ, সংকল্পের ব্যবহারে মানুষেরা মানুষের প্রিয়তর না হয়ে শুধু দূরতর হয়। হৃদয় মলিন হয়ে যেতে থাকে। নিয়ন্ত্রিত জ্ঞানেরও আকাশ ঢেকে কুয়াশা বাড়ছে। মুক্ত হতে গিয়ে শুধুই কেবলই রোমাঞ্চকর রূঢ় সায়েন্সের জন্ম দেয়। চারিদিকে অগণন মানুষের মৃত্যু তার বড় কাহিনীর যবনিকা পতনের প্রাক্কালে ক্লান্তির মতো এখন শতাব্দী অন্ধ, অবসন্ন, ব্যর্থ। হয়তো এ পৃথিবীতে মানবের অনন্ত চারণ, লোভ আর লোভ থেকে লোভে, শুধু ব্যথা থেকে ব্যথার ভিতরে, ভুল থেকে উল্লোল ক্ষমতাময় ভুলের গহ্বরে, চাঁদের কুয়াশা থেকে অঘ্রাণ রাতের নক্ষত্রের অন্ধকারে। তারপর নক্ষত্রেরা নেই। নবীন প্রয়াণে স্পর্শে মানুষেরা একদিন চীন পিরামিড গড়েছিল, সূর্য ঘড়ি চিনেছিল। প্রিয়তর উজ্জ্বল সূর্যকে দিব্য দিয়ে নগরীর ভাঙা হাড়ি কেবলই করেছে নতুন খিলান, স্তম্ভ, ফ্যাক্টরি, ইঞ্জিন, ক্রেন। এসব বিচিত্র নির্কুশলতা কল সময়ের থেকে দূর, বড় সময়ের কাছে মানুষের যেই পরিচয় রেখে যায়, তা তার আবেগ, বুদ্ধি, উৎকণ্ঠার। যেন তা কল্যাণ সত্য চায়, তবু অগাধ হিংসার রিরংসার পাকে ঘুরে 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 শূন্য হয়ে যায়। অন্ধকার থেকে মৃদু আলোর ভিতরে, আলোর ভিতর থেকে আঁধারের দিকে, জ্ঞানের ভিতর থেকে শোকাবহ আশ্চর্য অজ্ঞানে বারে বারে আসা যাওয়া শেষ করে। চিরকাল ইতিহাস বহনের পথে রক্ত ক্ষয় নাশ করে সে এক জগতে মানুষের দিকচিহ্ন মাঝে মাঝে মুক্ত হয়ে পড়ে। তা কোনো প্রশান্তি নয়, মৃত্যু নয়, অপ্রেমের মতো নয়, কোনো হেঁয়ালির শেষ মীমাংসার বার্তা নয়, অচিহ্নিত সাগরের মতন তা দূরতর আকাশের মতো। পেছনের পার্শ্বের দ্রুতগতি চিহ্ন ও বলয় অন্তর্হিত হয়ে গেলে কুলহীন পটভূমি জেগে ওঠে। ব্যক্তি ও জাতির নাম সময়ের দিগন্তরে শেষ হলে শূন্য নীল আকাশের মহাসাগরের শূন্যে মেশে চিনে নিতে পারে তার হৃদয়ের অসীম ভূগোলে। চিরকাল ইতিহাস বহনের পথে রক্ত ক্ষয় নাশ করে সে এক জগতে মানুষের দিকচিহ্ন মাঝে মাঝে মুক্ত হয়ে পড়ে। তা কোনো প্রশান্তি নয়, মৃত্যু নয়, অপ্রেমের মতো নয়, কোনো হেঁয়ালির শেষ মীমাংসার বার্তা নয়, অচিহ্নিত সাগরের মতন তা দূরতর আকাশের মতো। পেছনের পার্শ্বের দ্রুতগতি চিহ্ন ও বলয় অন্তর্হিত হয়ে গেলে কুলহীন পটভূমি জেগে ওঠে। ব্যক্তি ও জাতির নাম সময়ের দিগন্তরে শেষ হলে শূন্য নীল আকাশের মহাসাগরের শূন্যে মেশে চিনে নিতে পারে তার হৃদয়ের অসীম ভূগোলে। আরও শুদ্ধ, আরও গাঢ়, অনির্বাচনীয় সম্মিলন মানুষ ও মানুষের। চারিদিকে গ্লোব মাস্টারের শব্দে, অন্তহীন অন্ধকারে হাঙর মকর মৃত্যু কুজ্ঝটিকায়, মৃত মূঢ় এরিয়েল ও বেতারের ব্যর্থতায়। যদিও প্রত্যাশা সব সর্বশান্ত বলে মনে হয়, আশার আস্থার আধার তবু নিজেই মানুষ, মহাকাশ কিংবা মহাসাগরের চিহ্নগুলো নয়। রজনীগন্ধা। এখন রজনীগন্ধা প্রথম নতুন একটি নক্ষত্র শুধু বিকেলের সমস্ত আকাশে। অন্ধকার ভালো বলে শান্ত পৃথিবীর আলো নিভে আসে। অনেক কাজের পরে এইখানে থেমে থাকা ভালো। রজনীগন্ধার ফুলে
মৌমাছির কাছে কেউ নেই, কিছু নেই, তবু মুখোমুখি এক আশাতীত ভুল আছে। মনোবিহঙ্গম। ঢের যুগ নিষ্ফল হয়েছে, এরকম কেবলই কি হবে? ইতিহাস কেবলই কি অন্ধ পরীক্ষার অন্ধকারের অনুভবে? আশার সঞ্চারে সূর্য আলো, আকাশের পারাপার নীল হলেও অজ্ঞান নিয়মের চাকায় কি ঘুরছে নিখিল? সাদা আর কালো রঙে মাখা পৃথিবীর কোলে আজ মানুষের স্থান পুড়ে কি ছাইয়ের মতো কালিমা হয়েছে? কোথাও প্রাণের বৃক্ষ তবু, আহা মরু কল্যাণ। ধূসরতা স্নিগ্ধ করে জল, সময় ও সময়ের আত্মা চাতক সূর্যের অনলে বাষ্পই ক্ষয় পেলে কি অমিয় হবে অগ্নিবলয়? কারা কবে কথা বলেছিল, ভালোবেসে এসেছিল কাছে, তারা নেই। তাদের প্রতীক হয়ে তবু কয়েকটি পুরনো গাছ আছে। নক্ষত্ররা রয়ে গেছে নদীর ওপরে, চারিদিকে প্রান্তর ও ঘাস, দু চারটে ঘর বাড়ি নীড় ও শিশির, কুলে কুলে একলা আকাশ। যারা ছিল তারা কেউ নেই। জীবন তবুও এক শান্ত পৃথিবী, স্থির আগুনের মতো অবিরল আলোক দিতেছে। সে আগুনে আলো ছাড়া দহে যায় সবই। নিশ্চিত মৃত্যুর শূন্য আধারের আগে হে নিঃসঙ্গ বৃক্ষে মনোবিহঙ্গম তুমি দেখেছিলে, জেনেছিলে, ভালোবেসেছিলে দ্রুত পরিবর্তনের মতো পটভূমি। পৃথিবীতে মানুষের আসা যাওয়া তবু শিগগির এ মাটির নিজের স্বভাবে মিশে সব লোভ প্রেম যুক্তিহীন ধুলো হয়ে যাবে প্রকৃতির শত শত অনন্ত অমিয়ে। এখানে নক্ষত্রে ভরে রয়েছে আকাশ, সারাদিন সূর্য আর প্রান্তরের ঘাস, ডালপালা ভাগ করে উঁচু উঁচু গাছে নীলিমা কি চায় যেন পৃথিবীর কাছে। চারিদিকে আলোড়িত রোদের ভিতরে অনেক জলের শব্দে দিন হৃদয়ের গ্লানি ক্ষয় কালিমা মুছিয়ে শুশ্রূষার মতো অন্তহীন। জীবনবেদ। অনেক বছর কেটে গেছে, আরও কিছু দিন চলে যাবে। ফুরিয়ে ফেলেছে নীড় শিশির অনেক, আরও রৌদ্র আকাশ ফুরবে। অনেক চিহ্নিত গাছ মাঠ স্তম্ভ জনতা বন্দর আছে, তবু কাছে নেই আর। মনন আভার মতো ঘিরে রেখেছে সেসব অন্ধকার। শরীরের থেকে শক্তি ক্ষয়ে গলিত মোমের মতো যাবে ক্রমে আরও ক্ষমাহীন অগ্নির ভিতরে। বিষয়ের থেকে দূর বিষয়ে হারাবে মানুষের ক্ষুধাতুর মন। প্রেমের বিষয়ে তবু স্থির হয়ে থেকে ভয়াবহ ইতিহাস কিছু স্নিগ্ধ করে নিভে যাবে মনন শরীর। কার্তিকের ভোরবেলা। কার্তিকের ভোরবেলা চোখে মুখে চুলের ওপরে যে শিশির ঝরল তা শালিক ঝরালো বলে ঝরে। আমলকি গাছ ছুঁয়ে তিনটে শালিক কার্তিকের রোদে আর জলে। নীলাখড়ি নীল ক্ষেত না নীল আকাশ সূর্য নাকি সূর্যের চপ্পলে পা গলিয়ে পৃথিবীতে এসে পৃথিবীর থেকে উড়ে যায়। এ জীবনে আমি ঢের শালিক দেখেছি, তবু সেই তিনজন শালিক কোথায়? ঘড়ির দুইটি ছোট কালো হাত ধীরে, ঘড়ির দুইটি ছোট কালো হাত ধীরে আমাদের দুজনকে নিতে চাই যেই শব্দহীন মাটি ঘাসে। সাহস সংকল্প প্রেম আমাদের কোনো দিন সেদিকে যাবে না, তবুও পায়ের চিহ্ন সেদিকেই চলে যায় কি গভীর সহজ অভ্যাসে। মহাজিজ্ঞাসা। ছিলাম কোথায় যেন নীলিমার নিচে, সৃষ্টির মনের কথা সেইখানে আবছায়া কবে প্রথম রচিত হতে চেয়েছিল যেন। সে ভার বহন করে চলে আজকাল অনন্ত সময় সেকেন্ডে মিনিটে বলে বারবার ক্ষয় পেয়েছে, তবু সেই সময়ের অহরহ ক্ষমাহীন গতি থামিয়ে এ পৃথিবীতে স্থির কিছু এনেছে কি, যে স্থিরতা বারবার দিয়ে যায় রাত্রির নিয়তি। পৃথিবীর দিন যে দাহন দেয় সেই সব ছাড়া আরও বড় মানে এক মহাপ্রাণ সাগরের ছাড়া। নিরন্তর বহমান সময়ের থেকে খসে গিয়ে সময়ের জালে আমি জড়িয়ে পড়েছি। যত দূর যেতে চাই এই পটভূমি ছেড়ে দিয়ে,
চিহ্নিত সাগর ছেড়ে অন্য এক সমুদ্রের পানে, ইতিহাস ছেড়ে দিয়ে ইতিহাসহীনতার দিকে। মনে হয় এক আধখানা জল দিয়ে দ্রুত রক্ত নদীটিকে সচ্ছল অমল জলে পরিণত করতে চেয়েছি। মানুষের কত দেশ কাল, চিন্তা ব্যথা প্রয়াণের ধূসর হলুদ ফেনা ঘিরে সংখ্যাহীন শৈবাল জঞ্জাল। সে নদীর আঘাটার জলে তমসার থেকে মুক্তি পেতে গিয়ে সময়ের অন্ধ মর্মস্থলে অন্ধকারে ভাসে। তবু তারা নীলিমার তপনের অমৃতত্ব বুকের আকাশে ধরে নিতে চেয়েছিল বুঝি, সাহস সাধনা প্রেম আনন্দের দিক লক্ষ্য করে। আমরাও সূর্য খুঁজে নিতে গিয়ে গ্রহণের সূর্য কি খুঁজি? এঁকে বেঁকে প্রজাপতি রৌদ্রে উড়ে যায়, আলোর সাগর ডানে আনন্দ সমুদ্র তার মায়ে, মহাশূন্যে মাছরাঙা আগুনের মতো এসে চলে। যেন এই ব্রহ্মাণ্ডের শোকাবহ রক্তে অনলে মানে খুঁজে পেয়েছে সে অন্তহীন সূর্যের ঋতুর। জ্ঞানের অগম্য এক অহেতুক উৎসবের সুর জাগিয়ে বুদ্ধির ধাঁধা দু মুহূর্তে দীপ্ত করে পাখি মানুষকে ফেলে গেল তবু তার চেতনার ভিতরে একাকী। শূন্যকে শূন্যের হাতে ছেড়ে দিয়ে শেষে কোথায় সে চলে গেল তবে? কিছু শীত, কিছু বায়ু, আবছা কিছু আলোর আঘাতে ক্ষয় পেয়ে চারিদিকে শূন্যের হাতে নীল নিখিলের কেন্দ্রভার দান করে অন্তর্হিত হয়ে যেতে হয়। শূন্য তবু অন্তহীন শূন্যময়তার রূপ বুঝি। ইতিহাস অবিরল শূন্যের গ্রাস। যদি না মানব এসে 3 ফুট জাগতিক কাহিনীতে হৃদয়ের নীলাভ আকাশ বিছিয়ে অসীম করে রেখে দিয়ে যায়। অপ্রেমের থেকে প্রেমে, গ্লানি থেকে আলোকের মহাজিজ্ঞাসায়। এক অন্ধকার থেকে এসে অন্য এক আঁধারের দিকে মুখ ফেরাবার আগে কয়েক মুহূর্ত কথা কাজ চিন্তা রয়েছে এই জীবনের। দেখেছি সূর্যের আলো, নিয়ন বাতির বিচ্ছুরণ, অন্ধকার অজন্মা প্রান্তর, মৃত অর্ধমৃত নগর বন্দর, শোকাবহ আলো, শব্দ, শেল, ক্লান্তিহীন ক্রেন, এরিয়েল, নীলিমায় এরোপ্লেন, হেলিকপ্টারের ইঞ্জিনের অনুরণের আর এক রকমের সুর। হেমন্তের মধ্যরাতে দক্ষিণ সাগরগামী হরিয়াল বুনো হাঁসদের রাশি রাশি কালো বিদ্যুতের বিন্দু, ডানার ঝাপসা গুঞ্জরণ দেখেছি, জেনেছি অনেক দিন মানুষের সাথে মিলন বা অমিলের কঠিন রহস্য সুতো নিয়ে সময়ের অজ্ঞেয় সাগর তীরে গিয়ে ধীরে ধীরে হৃদয়ের ক্ষয় দেখেছি মানবদের ইতিহাসে বারবার হয়। মনে হয় যেন মানুষের মন তবু কোথাকার 2 কালো বালুতির ভেদ করে ফেলে চলেছে নদীর মতো। চারিদিকে জনতার সকাতর কোলাহল, ঘর বাড়ি সাঁকো, পাখির ও মানুষের করুণ পায়ের চিহ্ন, পায়ের কৃচ্ছের চিহ্ন সব মুছে ফেলে বুঝি অনাদির সাদা কালো নির্দোষ আলো। আর অন্ধকার আবার সঞ্চয় করে মন। জ্ঞান পাপ মুছে ফেলে হতে চায় স্নিগ্ধ জ্ঞান বৃক্ষের মতন। টেবিলে অনেক বই। এইবার চিন্তা স্থির করবার অবসর এসেছে জীবনে। হৃদয় বয়স্ক হলো ঢের। মোম জ্বলে নিভে যায় অনেক গভীর রাত হলে। অন্ধকারে এক আধটা আবছা ইঁদুরের আসা যাওয়া টের পাই ঘরের মেঝে, হয়তোবা সেলিংয়ের পরে। বাইরে শিশির ঝড়ে কুয়াশায় শীতে লক্ষ্মী বেচার ডানা স্বজনের ডালে শব্দ করে। টেবিলে অনেক বই ছড়িয়ে রয়েছে। চিন্তাগুলো যেন অনুলোম প্রতিলোম পরস্পরের প্রতি ঠান্ডা সাদা নারীর মতন দাঁড়িয়ে রয়েছে চুপে। মোম একটি গভীর সূত্রে গ্রথিত কি হবে বইয়ের সকল চিন্তা, জীবনের সব অভিজ্ঞতা, সকল নক্ষত্র আর সময়ের অপার গতির ইতিহাস, বৃত্তান্তের আগাগোড়া কথা। এসব আশ্চর্য তত্ত্ব ভেবে তবু মন অনুভব করে এই অন্ধকার ঘরে আজ কেউ নেই, শুধু এক বিন্দু মূল্য নির্ণয়ের চেষ্টা ছাড়া। কোনো এক দূর মহাসাগরের ঢেউ এসে এই অন্ধকার বন্দর স্পর্শ করে চুপে কোনো এক দূর দিকে চলে যায়। তবে সময়ের অন্তিম সঞ্চয়ে প্রেম করুণার বলয় রয়েছে। ব্যক্তির ও মানবের সফলতা হবে হয়তো এই ব্রহ্মাণ্ডের অবিনাশ অন্ধকার ছাড়া মানুষের ভবিষ্যতে কিছু নেই আর। সেবা, ক্ষমা, স্নিগ্ধতা যে আলোর মতন মানুষের হাতে, তার বুঝে যাওয়া
অন্ধ আধার বারবার বড় এক পরিবর্তনীয়তার দিকে যেতে চায়। সনাতন অন্ধকারে এ প্রয়াস ভালো। তবুও পৃথিবীতে প্রেমের গভীর গল্প আছে, জীবন রয়েছে তার অপরূপ প্রতিভাত আলো। শতাব্দীর মানবকে। চারিদিকে কঠিন পটভূমি, তার ভিতরে চলেছ আজও তুমি। দু হাত দিয়ে মরণ নদীর জল সরিয়ে তুমি দেখেছ তার ফল। আবার যদি আদি মরণে গিয়ে মেশে, তবু সে বিনাশ এখনও দূরে আছে, ক্রমেই কাছে ঘনিয়ে আসে কাছে। যেটুকু সময় রয়েছে তার ফাঁকে এ দানবীয় অপপ্রতিভাকে মানুষ ছাড়া গোছাবে কে আর এসে? এরিয়েলের মতো আলোর কালোর কিনার দিয়ে কেবলই আশা, গভীর আশার বার্তা জাগিয়ে নতুন আলো, নতুন আকাশ, ভাষা, মহা ইতিহাসের ভালোবাসা আনবে না তার রক্তক্ষয়ের শেষে? কালের আলোয় দাঁড়িয়ে আছো ঘুমের চোখেই। ইতিহাস বলেনি ঘুম নেই। বিষয় আর হৃদয় সাদা কালোর সাগরের অসীম সাদা, অসীম কালো, পেলে না কিছু টের। চলেছে তাই সকল প্রশ্ন নির্বাপনের দেশে। চিহ্ন শেষ করার আগে তবুও একবার ফুরিয়ে দাও আজ পৃথিবীর মৃত্যু শীতলতার পণ্য গ্লানি নিষ্ফলতা মনে। মানুষই সত্য বিশালতর আলোর প্রয়োজনে, চারিদিকের অন্ধ নদীর অসীম উন্মেষে। কখনো মুহূর্ত আসে সূর্য আর শিশিরের জলে বসে থাকবার মতো। অথবা কখনো দেখি দিন নিভে গেছে, হরিয়াল প্রান্তরের পারে চলে গেছে, ডানার ঝিলিকে তার সবচেয়ে শেষ রোদ্দুর জ্বালিয়ে সে সূর্যকে নিভিয়ে এবার নিভে গেল। পৃথিবীতে এইবার নদীর নিজের ঠিক মুহূর্ত এসেছে। টেরচা বাঁক ভাঙা পাড় দিয়ে হেঁটে হেঁটে মনে হয় মানুষের হাতে গড়া সাঁকো কোনো প্রতীকের বস্তু নয়, দিক দর্শনের মতো নিজেই রয়েছে এই নদী। অন্ধকার জল থেকে ধূসর জলের দিকে চলে যায়, গেছে আজকের, কালকের, আগামীকালের নিরিখ ও নাবিকের বুকে করে নিয়ে চলে গেছে, নাবিককে বুকে করে নিয়ে। জীবনকে নৌবিদ্যা শেখায়, ঝড়ে আর শান্ত জলে, ঘূর্ণি জলে, চড়াবালি পাঁকে ঢেরবার তোমাকে আমাকে গ্রাস করে আবার ফিরিয়ে দেয় পৃথিবীর পটে, পটান্তরে, হৃদয়ে, বিষয়ে। দ্রুত ধাবমান সাদা কালো রঙের অক্লান্ত ভূমিকায় যেতে চায় কোনো এক সাগরের দিকে। মানবের বিবরণ প্রাচীন হয়েছে ঢের, আমাদের সকলের বয়স বেড়েছে খুব। নদী এসে বারবার যজাতিকে যৌবন দেয়। ঘন জলধন্য নদী, স্থবিরতা নেই, পাড় ভেঙে ফেলে পাড়া প্রান্তরের দিকে চলে, যেন সে আকাশ নীল, আকাশের ঝড়, দুই দিকে তীর আছে, নেই সেইখানে রাষ্ট্র নেই। সেই নৈরাজ্যের দিকে যায় যেখানে মানুষ নেই, অপমানুষের ভিড়, মরা আধমরা হয়ে হাড় আছে, রক্ত আছে, বালি, ফণি মনসার কাঁটা, নিয়ন, টিউব, গ্যাস, বিদ্যুৎ বাতির বিহ্বলতা, এইসব আলোড়ন ভাঙা শূন্য কান্তি আর নীর ভেদ করে বিষ গিলে অমৃত কুম্ভের মতো কোলাহলে ঢের মৃত নাবিককে নিমগ্ন নিশ্চিহ্ন করে ফেলে নব নব নাবিকের জন্ম দিয়ে। তারা আর সূর্যের আলোয় মাছরাঙা পূর্ণিমার অন্ধকারে রোদের ঝিলিকে কেবলই ব্যক্তির মন ভেঙে নিয়ে নিয়ে নদী নব নব জল গড়ে নিল। ইতিহাস বেলা ভেঙে অসীম সাগর সিন্ধু অতিক্রম করে অপার আকাশ মানুষকে অতিক্রম করে ফেলে নবীন মানব নবশীত নবরাত্রি বিপদের দিক চক্রবাল লক্ষ্য করে অবিরল জলকল্লোলের রক্ত জল আর মরুভূমি, আর মানব চলেছে অবিরল। বৃক্ষ মৃগতৃষার পিছে ধাবমান হাওয়া, ধাবমান হওয়া নয় আর, ইন্দ্রধনু ধরবার মতো মূঢ় মন। বিহ্বল আলোর পরে আসে যেই পতিত আধার, কেবলই অন্য গ্রাস শাশ্বত গ্রাসাচ্ছাদন আস্তে সরিয়ে রাখে। মুখ থেকে রক্তের ফেনা, পায়ের নিচের থেকে ক্ষমতা যশের মরুভূমি ফেলে দিয়ে হে হৃদয়, কখন আসবে কয়েক মুহূর্ত নীল শ্যামল বৃক্ষের নিচে তুমি? চারিদিকে ব্রহ্মাণ্ডের উজ্জ্বল আতপ, অগ্নির অমৃত ভাণ্ড বলে মনে হয়। অকুল আগুনে ম্লান করে বৃক্ষ শান্ত স্নিগ্ধ সিদ্ধার্থ পল্লব, হরিণ সোনালী নীল সৌম্য তন্ময়।
আকাশকে নিরালম্ব করে দিয়ে বোমারু বিমান উড়ে যায়। পুনরায় প্রাণ সাগরের শত ভাষা মর্মরিত হয়ে ওঠে। কোন কথা বলে দূর নীল? আজ এই হরিতের কি মহা জিজ্ঞাসা? রক্তাক্ত নদীর তীরে কালো পৃথিবীর দাঁড়িয়ে রয়েছে মৌন বৃক্ষের একমুঠো আলো। সনাতন শূন্যের অন্বেষণে দিন অনুদিন যে সঞ্চিত মানবতা আজ প্রায় শূন্যে ফুরল। অনুভব করে সব মানুষ তবুও মৃত্তিকায় মূল রেখে, লক্ষ্য রেখে আদি নীলিমায়। রক্তাক্ত নদীর তীরে কালো পৃথিবীর দাঁড়িয়ে রয়েছে মৌন বৃক্ষের একমুঠো আলো। সনাতন শূন্যের অন্বেষণে দিন অনুদিন যে সঞ্চিত মানবতা আজ প্রায় শূন্যে ফুরল। অনুভব করে সব মানুষ তবুও মৃত্তিকায় মূল রেখে, লক্ষ্য রেখে আদি নীলিমায় শ্যামল গাছের থেকে অবিনাশ ধর্ম শিখবে, অথবা নশ্বর প্রেম ভালোবেসে বসবে ছায়ায়। চারিদিকে দ্রুত অন্ধ সাগরের ঝকঝকে হাসি, অনন্ত প্রবাহমান রক্তক্ষরা জল, জীবনের জয়গান, মরণের যে লাবণ্য রাশি। দুলে ওঠে কন্যাকুমারী, হিমাচল। সেসব অসত্য নয়, সত্য নয়, ফল নয়, নৈষ্ফল্য নয়। যতদিন রয়ে গেছে মানুষ ও মানুষের মন, নিমিত্তের ভাগী হবে মানবের রক্তাক্ত হৃদয়। হরিদের কাছে এসে শুনবে অক্ষয় গুঞ্জরণ। নবহরিতের গান। চারিদিকেতে হলদে কালো সাদার পৃথিবীর ব্যাসন বাতাস রক্ত কোলাহল শান্ত করে পথে মাঠে প্রাঙ্গণে ও ঘরে মহাসরীসৃপের ছায়া পড়ে। তবুও মাটি সাগর সূর্যে অমৃত স্বাদ আছে জেনে মানুষ নিজেও হতে চেয়েছে সজ্জন। ভাবনা ভাষা আবেগ কথা কাজ, নতুন নতুন চেতনা ও সত্যের হৃদয় মন দান করেছে চীন, ব্যাবিলন, কুরুবর্ষ, গ্রিস, মহা ইউরোপের আমেরিকার ক্রান্তি গড়ে ইতিহাসের অনেক পর্ব ফুরিয়ে গেল। তবু এখনও সে মরুভূমির ভোরে দাঁড়িয়ে স্নিগ্ধ একখানা মেঘ চায়। হৃদয়ে তার ভালোবাসার মেঘ কি তবু আছে? মহাপ্রাণের বৃক্ষ ও তার পাখি তো বারবার ভস্য হয়ে জাগছে হরিৎ, নবহরিৎ গাছে। চারিদিকে পৃথিবীর উৎসে জল ঝরে, রোদ্দুরে শঙ্খচিল মাছি উড়ে যায়। মনে হয় যেন নীল আকাশের কাছাকাছি, যেন এ জীবনে আবছা স্তম্ভ সৃষ্টি আর ভুল গ্লানি হিংসা চালানির প্রয়োজন ফুরিয়ে গিয়েছে বলে এই হৃদয় নবজলধারা নীলিমার রৌদ্রের মতন উজ্জ্বল চিহ্নের মতো উড়ে হংসী রোদে উদ্ভাসিত হয়ে ওঠে। তার সম্মুখে অমেয় শুক্ল শূন্যে রয়েছে প্রেম আর জল্পনার ডানা ছড়াবার। আমরা দুজনে যেন সৃষ্টির প্রথম অন্ধরাত্রি ছেদ করে সাদা আর কালো যে নদী মৃত্যুর গন্ধ বুকে নিয়ে এসেছিল, তার ক্লান্ত তৎপরতার চেয়ে অন্য আলো, অন্য এক আলো। সুদর্শনা মিশে যায় অন্ধকার রাতে, নদীর এপারে বসে একদিনও দেখেনি ওপার। প্রকৃতি চায়নি সেই মেয়েটি এ আলো আর রাত্রির আঘাতে পৃথিবীকে কুটচোখে দেখে নেবে, বুঝে নেবে জীবনের গ্লানি অন্ধকার। চায়নি সে কলমির ফুল ভরা রক্তাক্ত প্রান্তরে, অথবা চিন্তায় রূঢ় খেম সৎ পাণ্ডুলিপি যা খণ্ডন করে মৃত্যুকে দেবার আগে এইসব একবার তুলে নেবে হাতে। প্রথম ঢেউয়ের থেকে দূর সূচনার মতো নদীর ভিতরে অরবে সে চলে যায়। একখণ্ড রাত্রি মনে হয় পৃথিবীর রাত্রিকে, যেন তার অনন্তের কাছে সব হাঁস ঘুমালেও নক্ষত্র আলোকিত হংসী আছে সমুদ্রের পাড়ে এসে। বড় চাঁদ এর চেয়ে নির্জন বিস্ময় দেখেনি কোনো দিন। অনেক পবনে মৌমাছিদের ভিড় যদিও খেয়েছে সে আকাশের বাতাসের মতন শরীর, তবু সে শরীর নয়, মাংসের চোখে দেখা নক্ষত্রের রা নয় তার তরে। কোনো এক জ্যোৎস্না রাতে বারবার শিকালের ঘড়ির আওয়াজ শুনে। শূন্য রূঢ় অসুন্দর কতবার ঘুরে ফিরে দেখিতেছি তাহাদের পৃথিবীর পথে। দিন রাত ও বস্তির গলায় ঝুলেছে দড়ি তরুণের। জ্যোৎস্নায় স্নিগ্ধতায় বারবার গুলির আওয়াজ,
ইচ্ছা হয় কোনো দূর প্রান্তরের কোলে গিয়ে শ্যামাপোকাদের ভিড়ে কাশ মাখা সবুজ শরতে বসে থাকি। আবার নতুন করে গড়ি সব, আবার নতুন করে গড় তুমি। বিধাতা, তোমার কাজ সাঙ্গ হয় নাই। মানুষ ঘুমায় থাক, এ সুন্দর পৃথিবীতে বেঁচে থাক কাঁচপোকা, মাছরাঙা, পানকৌড়ি, দোয়েল, চড়াই। একদিন হবে নাকি তাই? বিধাতা, তোমার কাজ সাঙ্গ হয় নাই। ডালপালা নড়ে বারবার, ডালপালা নড়ে বারবার। পৃথিবীর উঁচু উঁচু গাছে কথা আলোড়িত হয়। কেমন সে কথা? অন্ধকারে শঙ্খ, নুড়ি, ঝিনুকের কাছে অবশেষে একদিন থেমে মনে হয় ক্লান্তির সাগর মাঝে মাঝে চেনাতে চেয়েছে তার 2 ফুট জমিনের ঘর। শূন্যে শূন্যে ঢের মেঘ মুছে গেছে, তবু নীলিমায় গা ভাসিয়ে দিয়ে সাদা মেঘ সারাদিন কি চেয়েছে, তবে সারা রাত কিসের উদ্বেগ? কেন এই জীবনের সাগরে এসেছি? হেসেছি, খেলেছি, কথা বলে গেছি, কাজ করে গেছি। আরও কিছু আলো পেলে ভালো হতো ভেবে তবু তার মূল্য সেই প্রাথমিক আলো হারিয়েছি। হয়তো সূর্যই আলো, আলো মনহীন, মানুষের মনন হৃদয় আলোহীন, অথবা যা আলো ছিল আজ আলো চাই নব আলো, আশার আনন্দে জ্যোতির্ময়। মনোবিহঙ্গম সমাপ্ত।